তো এইমাত্র যে ভিডিওটা দেখতে পারতেছেন, বর্তমানে এই ধরনের ভিডিওগুলা খুবই ইউটিউবে জনপ্রিয় এবং ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। যে কোনো ইউটিউবার যদি এই ধরনের কন্টেন্ট আপলোড করে তার চ্যানেলে খুব অল্প সময়ের মধ্যে ভিউজ আসে মিলিয়ন মিলিয়ন। আপনারাও চাইলে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখে খুবই সিম্পল একটি ট্রিক্স শেখাবো। আনলিমিটেড যে কোনো ফলের নাম দিয়ে আপনারা এই ধরনের চমৎকার ভিডিও তৈরি করতে পারবেন। তো এই জন্য আপনারা জাস্ট কি করবেন, আপনাদের যে মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে আপনারা সেই অ্যাপ্লিকেশনে চলে যাবেন এবং গিয়ে সার্চ করবেন গ্রক। গ্রক লিখে সার্চ করার পর যে অ্যাপ্লিকেশনটা আসবে আপনারা জাস্ট কি করবেন, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন এবং অবশ্যই আপনাদের প্রথমত সাইন আপ করতে হতে পারে। আপনাদের যে ইমেলটা রয়েছে সেটা দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে এখানে উপরে দেখতে পারতেছেন ইমেজ লেখা আছে, আপনারা এখানে কি করবেন, ইমেজে ক্লিক করবেন এবং ইমেজে ক্লিক করার পর এখানে হচ্ছে একটা ফাঁকা জায়গা পাবেন। এই ফাঁকা জায়গার মধ্যে একটা প্রম্পট লিখতে হবে। তো এই প্রম্পট লেখার জন্য প্রম্পটটা কোথায় পাবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইমেজ প্রম্পট লেখা আছে, জাস্ট ওটা কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করে দিবেন এবং এখানে অবশ্যই একটা ব্র্যাকেটে একটা লেখা পাবেন ফ্রুট নেম। অবশ্যই আপনারা যে ফলের দিয়ে এই ভিডিওটা করতে চাচ্ছেন সেই ফলের নামটা এখানে দিবেন। যেহেতু আমি হচ্ছে এখানে ধরেন আমি ব্যানানা দিয়ে তৈরি করতে চাচ্ছি, তো আমি এখানে ব্যানানা দিয়ে দিলাম। আপনারা যে ফটোটা যে দিয়ে হচ্ছে যে ফ্রুটের নাম দিয়ে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে চান ওই ফ্রুটের নামটা এখানে দিয়ে এখানে কি করবেন, আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দিলে আপনাদের অল্প কিছুক্ষণের মধ্যে ছবিটা তৈরি হয়ে যাবে এবং ছবি তৈরি হয়ে গেলে এরপরে আমরা এই ছবি দিয়ে ভিডিও তৈরি করব। তো এখানে দেখতে পারবেন খুব ইন্টারনেট কানেকশন দ্রুত আসলে আপনাদের খুব দ্রুত আপনাদের এই ফটোটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এই যে ফটো তৈরি হয়ে গেছে খুব সহজে। এখান থেকে আপনাদের যে ফটোটা ভালো লাগে সেটাতে ক্লিক করবেন এবং এখানে একটা অপশন দেখতে পারবেন মেক ভিডিও। আপনারা জাস্ট মেক ভিডিওতে ক্লিক করে এখানে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও প্রম্পটে লেখা আছে এরকম একটি লিখে দিছি। এটা দিয়ে আপনারা কি করবেন, জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করে দিলে আপনাদের হয়তো কিছুক্ষণ সময় লাগবে, 100% যাবে। 100% গেলে আপনাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখতে পারতেছেন খুব দ্রুত হচ্ছে, পার্সেন্টেজগুলো যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আপনারা আর কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো দেখতে পারতেছেন কি চমৎকারভাবে ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখান থেকে আপনারা হচ্ছে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, শর্ট আকারে আপলোড করবেন, দেখবেন খুব দ্রুত আপনাদের চ্যানেল গ্রো করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।